হোয়াট আই ইট ইন এ ট্রেন তোমাদের দেখাবো। এটা মৈত্রী এক্সপ্রেস, বাংলাদেশ থেকে ভারতে যাচ্ছে। প্রথমবার যাচ্ছি, তাও আবার একা একা, খুব মজা লাগছিল, থ্রিল্ড। ব্রেকফাস্টে আমি বাড়ি থেকে বানিয়ে নিয়েছিলাম এই যে পিনাট বাটার বার্গার, সাথে হচ্ছে বার্গার মানে স্যান্ডউইচ বলতে পারো, সাথে কফি নিয়ে নিয়েছিলাম ট্রেন থেকে। ট্রেনে তো কেনা যায় চা কফি, আমি অবশ্যই ট্রেন থেকে কোনো কিছু কিনে খাইনি, বিকজ আমি যে রিভিউ শুনেছি সেটা ভালো ছিল না। আর দুপুরে এই যে আমি নুডলস বাড়ি নিয়েছি, সেই নুডলসটা খাচ্ছিলাম একা একা, মজা ছিল, এটাও খুব মজা হয়েছিল। আর আমার চায়ের বাতি কাছে, চা না হলে তো আমার চলেই না। 2-3 বার করে আমি চা খেয়েছি, 2-3 বার শ্যুট করিনি, 1-2 বার করেছি। আর এখান থেকে আমি ওয়াটার বটলটাও কিনে নিয়েছিলাম। ট্রেনে একটু পরপরই খাবার নিয়ে আসে এটা সেটা, তবে আমার কাছে ভালো লাগেনি। আর পিছনে ওই যে আঙ্কেল দেখা যাচ্ছে, আঙ্কেল খুব হেল্পফুল ছিল, উনি আমার পুরো জার্নিতে অনেক হেল্প করেছে, যে আমি তার কাছে খুবই কৃতজ্ঞ। যখন ইন্ডিয়াতে ঢুকে গিয়েছিল তখন এই বাদাম মিল্কটা খেয়েছিলাম, এটা মোটামুটি ছিল, ভালো ছিল না। আর বাড়ি ফিরে ভাত খেয়েছিলাম।